सुंदर बासर घर शुद्ध तुम्हारे बनिए प्रिय जाने ना बासर घर कैमन बोलो प्रिय सत्य बासर घर पदार्पण करे आमार मने बड़ो वांछा तुम्हार कछे आमी किछु जानते चाई एमन कि जानते चाओ बोलो प्रिय बोलबो बेश भालो आरे कोन कारी गा बानिए छे ठाकुर जगन्नाथ गो बेहोला
দেখিতে সুন্দর বাসর ঘর বলি বেহুলা এক এক করে তোমায় চারিদিকের অঙ্কিত চিত্র দেখিয়ে দিয়েছি প্রিয় গো চারিদিকে অঙ্কিত চিত্র রয়েছে আমাদের দেবতাদের তাই বড় ভাগ্যের ফলে আমরা পাশের ঘরে প্রবেশ করে আমরা দেবতাদেরকে দেখতে পেয়েছি চরণে চলো অদূর থেকে আমরা দেবতাদের চরণে প্রণাম করব চলো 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 বেহুলা জানাই গো প্রণাম গো বেহুলা দেখিতে সুন্দর বাসর আমি তোমার চরণে প্রণাম জানিয়ে আমার এই নারীত্ব জীবন আমি ধন্য করব বেশ প্রণাম করো আমি স্ত্রী চিত্রে দাঁড়িয়ে রইলাম আমি কেন জানো প্রিয় ও তোমার মস্তকে সর্প দেখিও লাগে ওই তো আমি তোমার মস্তকে সর্প দেখতে পাচ্ছি প্রিয়ে আমার মস্তকে সর্প হ্যাঁ হ্যাঁ ওই আমার আমার মস্ত কৃষিতে পাটি জলে তোমার মস্তকের শীতের পাটি এমনি করে জ্বলছে প্রিয়ে কিন্তু সিঁধি পাটি সত্যি যদি জ্বলে আমি তাহলে কেন বড় ভয় পেলাম প্রথমেই তোমার কাছে আমি সর্প দেখতে পেয়েছিলাম বিশ্বাস করো প্রিয়ে আমি বুঝি সত্যিকারই অহংকে নেব তাই তো আমি তোমার চরণে আমি প্রণাম জানাতে পারছি না আজকের দিনে কি বলছো তুমি না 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 আমি আর দূরে সরে যাব না এসো প্রণাম করো আমি আর সরে যাব না প্রিয়ে বেশ আমি সত্যি প্রথমবার তোমায় যদি ভুল বুঝেছিলাম তাহলে বলো না তাহলে বলো তুমি এমনি করে কেন আমার কাছে বারবার সর্প নিয়ে আসছো ওই তো তোমার আমি সর্বাঙ্গে যেন সর্প দেখতে পাই সেই সর্প যেন আমার দিকে ছুটে আসছে প্রিয়ে আমায় যেন তাড়া করছে আমি তোমায় প্রণাম করতে দেবো না প্রিয়ে তোমার সর্বাঙ্গে সর্প কিলিবিলি করে গো বানিয়ার জি ওনা সারি প দেখি ভয় লাগে
এটা যদি সত্যি হয় তাহলে জানো প্রিয়ে, আমি যেন বুঝতে পারছিলাম না কেন বারবার যেন সর্বদেখে ভয় পাচ্ছিলাম এই বাসর ঘরে। প্রিয়ে মনে হচ্ছে যে অলঙ্কার তুমি গায়ে পড়ে আছো, সর্বাঙ্গে যে অলঙ্কার তোমার জড়িয়ে আছে, সেই অলঙ্কারের প্রত্যেকটি গায়ে গায়ে যেন আমি সর্প দেখতে পাচ্ছি না। জানি না কোন কারিগর সে তোমার অলঙ্কারগুলো বানিয়েছে। প্রিয়ে আমি আর দূরে সরে যাব না, আমি সত্যি আমি বুঝতেই ভুল করেছিলাম। এসো আমি দণ্ডিলাম স্থির চিত্রে দাঁড়িয়ে তোমায় প্রাণ ভরে আশীর্বাদ করবার জন্য। বেশ গো, তাই যেন পাই এমন পতি ধন্য হবে গো বিহুলাশতি রাঙা চরণে জানাই গো না। বিহুলা তুমি প্রণাম করেছো, তোমার নারী তো জীবন ধন্য করেছো, আর আমি বাসর ঘরে দেবতাদের চরণে প্রণাম করে আজ আমার জীবনটা আমি ধন্য করতে পেরেছি। চলো এই বাসর ঘরে দুজনেই দুজনের জীবন ধন্য করেছো, আজ আমরা বাসর ঘরে পাশা খেলাবো, খেলতে খেলতে নিশি প্রভাত হয়ে যাবে। তাই হবে প্রিয়ে, পাশা খেলা খেলতে গেলে পণ রাখতে হয়। হ্যাঁ বলো, তুমি হেরে গেলে আমায় কী দেবে? যা চাইবে আমি তাই দেবো। আর আমি হেরে গেলে তোমায় কী দেবো জানো প্রিয়ে? নিশি প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে তোমায় অষ্টলঙ্কারে সাজিয়ে দেবো। চলো তুমি চিত নেবে না পট নেবে? আমার পট রইল। আমার চিত রইল কেমন? চলো তাহলে বলো পাশা কে চালাবে? তুমি চালাও। আমি চালাবো? কয়বার খেলা হবে? তিনবারই তো হয়। ঠিক আছে তাহলে আমি চালাবো, তুমি ধরবে কেমন? নাও আজ পাশা খেলবো স্বামী গো, আজ পাশা খেলবো দুজনে, আজ পাশা খেলবো গো স্বামী, ও স্বামী গো আজ পাশা খেলবো দুজনে।
আজি পাশা খেলবো গো প্রিয়ে, ও প্রিয়ে গো, আজি পাশা খেলবো দুজনে। খেলবো গো প্রিয়ে, ও প্রিয়ে গো, আজি পাশা খেলবো দুজনে। আজ যেন তোমায় স্পর্শ করবো আরো সঙ্গে সঙ্গে, আজ যেন আমার সর্বাঙ্গী যেন কামভাবে জর্জরিত হয়। সত্যি কামজালা সহ্য করতে পারছি না, এসে প্রিয় এসো, এই কামজালা মিটা দাও, তুমি আমায় একটি মার দাও প্রেমালিঙ্গ। আমি সত্যি কামজালা সহ্য করতে পারছি না, এমনি ঘুরে আর দূরে চলে যেও না, আমার কাছে এসো না প্রিয়ে, ও কথা রাখো না, ও রাখো না প্রিয়ে গো। ওয়ো গো রাখো হে বচন মম, ও গো প্রিয়ে সাহেরাও চিহি আরি, ওই গো হানিলে যে প্রেম বান সহিতে নাই আমি পারি কথা, আমি সত্যি কামজালা সহ্য করতে পারছি না, এই বাসর ঘরে আমার দাবি তো প্রাণকে শীতল করে দাও, তুমি একটি বার আমায় প্রেম আনে গন্ধ প্রিয়ে। আমায় ছুঁয়ো না, ছুঁয়ো না নাথ বেহুলা, বেহুলা টানের না তো অগো কাঁচা ডালি খেলে না তো দন্তে লাগে গো, বেহুলা যেমন পাখিয়াটা খেলে পুকো ভরা, মানিঙ্গন দেবে না বলে তোমার এই নারীত্ব জীবনকে একটি ডালিমের সঙ্গে তুলনা করেছো, কিন্তু তুমি হয়তো জানো না এই বিশ্বব্রহ্মাণ্ডে এমন একটি কাঁচা ফল আছে যে কাঁচাতে ভালো লাগে, তুমি জানো? ও গো কাঁচা শশা খেতে প্রিয়ে গো, ও গো প্রিয়ে আমায় লাগে বড় ভালো, পাকিনে যে শশা প্রিয়ে গো না লাগে বড় ভাল,
ओ प्रिय गो
বাসর ঘরে আছে প্রিয়ে দাবে রই না জল বলি পাটির উপরে দাও ও গো জল পেলাম ও প্রাণ মাছ কষ্ট কোথায় পাই ও দেখো নারিকেলের চোঁচা প্রিয়ে কষ্ট জীবনাবে বলি নারিকেলের মালয় প্রিয় পাত্র যে বানাবে ভোল আমায় আশীর্বাদ দেহ স্বামী রন্ধন শালাই যায় তুমি রন্ধন করে নিয়ে আসো আর ততক্ষণ আমি স্বর্ণ পালঙ্কে বিশ্রাম করব ঘুমিয়ে যেও না তোমার অপেক্ষায় থাকবো বেশ ঠিক আছে বাবা মায়ের বাড়িতে আমি কোনোদিনও রন্ধন করিনি তাই তো স্বামী সেবাই হচ্ছে নারীদের ধর্ম এই মুহূর্তে আমি রন্ধনশালায় প্রবেশ করব রন্ধন করব আমি গো অন্নপূর্ণার নামে রন্ধন করব আমি একই অন্ন পঞ্চম ব্যঞ্জন করিব রন্ধন ও গো একই অন্ন পঞ্চম ব্যঞ্জন হইল রন্ধন